বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে। কিসের উপর? এখন আস্তে আস্তে ঠান্ডা পড়ে গেছে, নভেম্বর মাস প্রায় শেষের দিকে, তাই সবারই বাড়িতে সর্দি কাশি জ্বর এগুলো লেগেই থাকছে। আর যাদের বাড়িতে তো ছোট ছোট বেবিরা আছে তাদের আরও বেশি কেয়ার নিতে হচ্ছে, যেহেতু ছোটরা তো অতটা বোঝে না, তাদের দুষ্টুমি যত বদমাইশির মাঝে তাদের সর্দি কাশি লেগেই যাবে। সেটা থেকে বাঁচার জন্য আমি এতটা বড় হয়ে গেছি, কিন্তু তা সত্ত্বেও বড় বলতে বুড়ি হয়ে গেলাম আমি, তা সত্ত্বেও আমি একটা জিনিস মনে করি, কিছু কিছু ইমিউনিটি পাওয়ার কিন্তু বুড়ো থেকে একদম ছুড়ো মানে ছোট্ট বাচ্চারা তাদের সবাইয়ের প্রয়োজন আছে। আমি আমার সর্দি কাশি জ্বর এই জিনিসগুলোকে কাটিয়ে ওঠার জন্য ভিতরের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়ানোর চেষ্টা করি। আমার স্বাদ কে দিয়েছে জানেন? এই যে ডাবর চ্যবনপ্রাশ। আমি প্রত্যেক দিন এটা, এই যে শীতের শুরুটা হচ্ছে এবং পুরো শীতটা জুড়ে এই 1 চামচ করে ডাবর চ্যবনপ্রাশ খাবো। আর কি করব? যোগা করব। এগুলো করলে আমি জানি ইমিউনিটি পাওয়ারটা আস্তে আস্তে গ্রো হয় ঠিকই। তাই তোমরাও কিন্তু কিংবা আপনারাও কিন্তু প্রত্যেক দিন নিজের লাইফস্টাইলের মধ্যে অতি অবশ্যই ডাবরের চ্যবনপ্রাশ রাখবেন। ডাবরের চ্যবনপ্রাশটা কিন্তু ভীষণ উপকারী আমার ক্ষেত্রে। আজকের ব্লগটা কেমন লাগলো, মানে আমার মিনি ব্লগটা কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন সবাই। দেখো, এটা সিল করা থাকে পুরো, মানে আমি এই যে চামচ দিয়ে সবে ফুটো করতে শুরু করেছি, এটাকে ওপেন করব। ওপেন করার পরে তারপরে আমি এটা খেতে পারবো। এরপরে আমরা এই ঢাকনাটা দিয়ে ভালো করে টাইট করে আটকে রাখলে এয়ার টাইট হয়ে থাকবে, কোনো সমস্যা হবে না। তোমরা যদি 1 চামচ পুরোও না খেতে পারো, হাফ চামচ অ্যাটলিস্ট খাবে। হাফ চামচই মনে হয় ঠিক আছে, চলে যাবে। 1 চামচ খাওয়ারই চেষ্টা করবে। একটু ব্ল্যাক দেখতে যদিও কোনো ব্যাপার না, টেস্টটা কিন্তু আমার হেভি লাগে। তোমরাও খেয়ে জানাবে এবং কেমন ফল পেলে অতি অবশ্যই আমাকে জানাবে। টাটা।